আমি বাংলার গান গাই। বাংলার মায়া ভরা পথে আর হাঁটবেন না কিংবদন্তি সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। শনিবার সকাল 10টার দিকে হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা যান আমি বাংলায় গান গাই খ্যাত জনপ্রিয় এই গায়ক। মৃত্যুকালে তার বয়স হয়েছিল 83 বছর। যে প্রশ্নের উত্তর আজও মেলেনি। বছরের শুরুতেই জানা গিয়েছিল গুরুতর অসুস্থ হয়ে কলকাতার SSKM হাসপাতালে ভর্তি হয়েছিলেন প্রতুল মুখোপাধ্যায়। হাসপাতালে ভর্তির সময় তার নাক দিয়ে রক্তক্ষরণ হচ্ছিল, তাই স্নায়ু এবং নাক কান গলা বিশেষজ্ঞদের পর্যবেক্ষণে চিকিৎসা হয় তার। যখন সূর্য উঠবে ভোরের আলো ফুটবে। তবে ফেব্রুয়ারির শুরুতে হঠাৎ শ্বাসকষ্ট শুরু হলে চিকিৎসকেরা পরীক্ষা করে জানান হৃদরোগে আক্রান্ত হয়েছেন গায়ক। এরপর দ্রুত তাকে কার্ডিওলজি বিভাগে স্থানান্তর করা হয়। সেখানে চিকিৎসা চলাকালে শিল্পীর ফুসফুসেও সংক্রমণ দেখা দেয়। গত সপ্তাহ থেকে শারীরিক অবস্থার অবনতি হলে আইসিইউতে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয় তাকে। কিন্তু সকলে সব চেষ্টাকে বৃথা করে দিয়ে না ফেরার দেশে পাড়ি জমিয়েছেন এই গীতিকার, সুরকার ও সঙ্গীত শিল্পী। 1942 সালে 25 জুন অবিভক্ত বাংলাদেশে বরিশালে জন্মগ্রহণ করেন প্রতুল মুখোপাধ্যায়। দেশভাগের সময় সপরিবারে ভারত পাড়ি জমান তিনি। শৈশব কেটেছে পশ্চিমবঙ্গের হুগলি জেলার চুঁচুড়ায়। আকাশ ভরা সোনা জরির বুটি। ছোটবেলা থেকেই তিনি নিজের লেখা ও সুরে গান গাইতেন। মাত্র 12 বছর বয়সে কবি মঙ্গলচরণ চট্টোপাধ্যায়ের আমি ধান কাটার গান গাই কবিতায় প্রথম সুরারোপ করেন। নিজের লেখা গানের পাশাপাশি ছড়া কবিতায়ও তিনি বিভিন্ন সময় সুরারোপ করেছেন। বাংলায় আমার জীবন। তবে তার গাওয়া আমি বাংলায় গান গাই এক অলৌকিক বিভা ছড়িয়ে মিশে যায় অপামর বাঙালি শ্রোতার শরীরে। কেবল ঠোঁট বা কণ্ঠ নয়, তার গোটা শরীর যেন ভেসে যেত গানের আলোয়। 90 দশকে সুমন চট্টোপাধ্যায় গাইলেন তোমাকে চাই। উথাল পাতার হয়ে গেল বাংলা শ্রোতা সমাজ। এর প্রায় এক দশক আগেই কিন্তু এসেছেন প্রতুল। সেই অর্থে কোনো প্রশিক্ষণ নেই, তুলনায় কিছুটা সরু রিনরিনে কণ্ঠস্বর। গানের সময় সঙ্গে থাকে না কোনো যন্ত্র, কেবলই গলার মডিউলেশনকে ব্যবহার করে আশ্চর্য ইফেক্ট তৈরি করে নিতেন, প্রয়োজনে তুলি দিতেন। এটা অনেকটা মানে খেতে খেতে বলে না যে একটু নুন দেবেন সেরকম। ধীরে ধীরে 90 দশকের সময়কাল তাকেও পৌঁছে দিল শ্রোতার কাছে ক্যাসেট বন্দি করে। তিনিও হয়ে উঠলেন বাংলার গানের এক অন্যতম স্বর। বহু কিছু থেকেই তিনি গানের রস সংগ্রহ করেছেন। যুদ্ধে শামিল হও আজ, এই যুদ্ধে শামিল হও। 1962 সালে তিনি প্রথম গান লেখেন। এর আগে বিভিন্ন কবির কবিতায় সুর দিতেন তিনি। কবিতার ধ্বনি মগ্নতা তাকে স্পর্শ করেছিল তখনই। তারপর এক দশক ধরে বেশ কয়েকটি গণসঙ্গীত রচনা করেছেন। নকশা দলের মাধ্যমে তিনি পরিচিত ছিলেন সেজদা কমরেড নামে। প্রতুল মুখোপাধ্যায়ের বহু গানের মধ্যে চার্লি চ্যাপলিন ও ডিঙা ভাষাও আলু বেচো অন্যতম। আলু বেচো ছোলা। তানজিদ আক্তার, দেশ টিভি। আকাশে রং ছুড়ে এক